অলরাইট বাইকার, দ্য ওয়েট ইজ ওভার। সিসি লিমিটেশনের কারণে বাংলাদেশের মধ্যে আমরা 1000cc বাইকগুলো চালাতে পারি না, বাট যদি এমন হয় লুকস 1000cc আর ভিতরে রয়েছে 165cc এর পাওয়ারফুল NBF2 ইঞ্জিন, তাহলে কিন্তু বিষয়টা অনেক চমৎকার হয়। Today we'll talk about the Speeder NSX 165. These are one of the most powerful machine in Bangladesh right now. তো আজকের ভিডিওতে আমরা এটা ডিটেলস, প্রাইস, মাইলেজ, টপ স্পিড, এভরিথিং একটা ইনফরমেশন দিয়ে ট্রাই করবো। তাতে করে যারা একদম চিপ বাজেটের মধ্যে একটা পাওয়ারফুল স্পোর্টস বাইক চাচ্ছেন, তার জন্য কিন্তু আজকে ব্লগটা বা আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। কারণ এই বাইকটা অ্যাকচুয়ালি আপনারা দেখার পরে বাইকটা ফার্স্ট অফ অল প্রেমে পড়ে যাবেন, জাস্ট বিকজ এটার লুকস, এটার পাওয়ার, ইভেন বাইকটার মধ্যে অ্যাড করা আছে ডুয়াল চ্যানেল ABS, যেটা আপনার ব্রেকিং স্টেবিলিটি অনেক বেটার করে দিবে। ওকে, সো এবার বাইকের কালারগুলো দেখে নিই। সো এটা হচ্ছে আপনার গ্রে সিলভার কালার, আর এই পাশের মধ্যে রয়েছে রেসিং রেড কালার। শোরুমের ঠিক ফ্রন্টের দিকে রয়েছে ম্যাট ব্ল্যাক কালার একটি বাইক, আর এই পাশটার মধ্যে রয়েছে গ্লোসি ব্লু কালার। অ্যাকচুয়ালি এটার সিট ডাইমেনশন খুবই অল্প, লাইক আপনার হাইট যদি হয়ে থাকে 5 ফুট 2, তাহলে কিন্তু আপনি খুব ইজিলি বাইকটা কমফোর্টেবলি রাইড করতে পারবেন। Speeder NS 165। সো প্রথমে যদি বলি বাইকটার ওভারঅল লুকস নিয়ে, মানে প্রথম দেখায় মনে হবে একটা 1000cc বাইক, আর এটা হচ্ছে আপনার ডুকাটি পার্নিগল ভার্সন 4 এর একটা ইন্সপায়ার ভার্সন। সো আমরা যদি প্রথমে চলে যাচ্ছি বাইকের লুকসের দিকে, বাইকের লুকস নিয়ে অ্যাকচুয়ালি কোনো কিছু বলার নেই। আমরা অ্যাজ ইউজুয়াল সুপার বাইকে যেসব লুকস দেখে থাকি তার চেয়েও বেটার আমার কাছে মনে হচ্ছে। সো আমরা বলতে পারি এই বাইকটা একটা সুপার বাইকের ফিল কাজ করবে বাইক যখন আমরা রাইড করবো। সো এবার চলে আসি বাইকের সামথিং কিছু স্পেসিফিকেশনের ব্যাপারে। সো স্পেসিফিকেশনের ব্যাপারে সামনে চলে আসলে প্রথমেই চলে আসে বাইকটার টায়ার সাইজ। বাইকটার ফ্রন্টের মধ্যে ইউজ করা আছে 110 সেকশনের টায়ার এবং রিং সাইজ হচ্ছে 17। ইভেন বাইকটার মধ্যে ইউজ করা আছে ডুয়েল চ্যানেল ABS উইথ ডুয়েল ক্যালিপার ডিস্ক ব্রেক, আর ABSটা ঠিক এই পাশটার মধ্যে ব্র্যান্ডিং করা রয়েছে। ফ্রন্টের মধ্যে ইউজ করা আছে আপসাইড ডাউন সাসপেনশন, অ্যান্ড উইল টক অ্যাবাউট রাইট নাও ইলেকট্রিসিটি। বাইকটার ফ্রন্টের মধ্যে ইউজ করা আছে টোটালি LED হেডলাইট উইথ LED DRL, অ্যান্ড বোথ অফ ইন্ডিকেটারগুলো পাচ্ছেন আপনারা LED। এবার আমরা চলে আসি বাইকটার রেয়ার টায়ারের দিকে। বাইকটার রেয়ারের মধ্যে ইউজ করা আছে 150 সেকশনের টায়ার, যেটাতে আপনারা মাচ বেটার একটা কন্ট্রোলিং, ইভেন মাচ বেটার একটা কর্নারিং স্টেবিলিটি পেয়ে যাচ্ছেন, আর বোথ টায়ার হচ্ছে টিউবলেস। এবার আমরা চলে আসি রিয়ারের দিকে। রিয়ারের মধ্যে পাচ্ছেন টোটালি একটা DRL LED ব্যাকলাইট, ইভেন পাচ্ছেন স্পোর্টি একটা ইন্ডিকেটার, আর নাম্বার প্লেট অপশনটা হচ্ছে ইন্ডিকেটারের ঠিক পাশেই, উইচ ইজ লুকস ভেরি কুল। সো অ্যাজ ইউজুয়াল আমরা একটা সুপার বাইকের মধ্যে যে ধরনের কসমেটিক্স ডিজাইন দেখে থাকি, অ্যাট দ্য সেম টাইম Speeder NS 165 এর মধ্যে আপনারা সেম কিছুই পাচ্ছেন। বাইকটার মধ্যে ইউজ করা হচ্ছে ডুয়াল বারল অ্যাডজাস্ট, যেটা সাউন্ড কিন্তু খুবই মাস্কুলার। তো এই হচ্ছে বাইকের ওভারঅল ড্যাশবোর্ড। ইটস লুক লাইকস ভেরি প্রিমিয়াম। 3 পার্টের একটা স্পোর্টি হ্যান্ডেলবার, যেটা অ্যাকচুয়ালি অনেক বেশি জোস লাগতেছে, আর মনে হচ্ছে ফ্রন্টের দিকে একটা সুপার বাইকের ড্যাশবোর্ড। আর মিটারটা জাস্ট ওয়াও। মিটারের প্যানেল রয়েছে একটি, আর এটার মধ্যে থিম রয়েছে 2টি, আর মিটারটা কিন্তু একদমই ডিজিটাল মিটার, আর এটার ডিসপ্লে প্যানেলটা কিন্তু খুবই জোস, আর এটার থিম কালার চেঞ্জ হবে। সো ফার্স্ট অফ অল এই একটা থিম আসবে, অ্যান্ড দেন এখানে ক্লিক করলে সুইচ হবে আরেকটি থিমের মধ্যে, উইচ ইজ ভেরি কুল। সো এবার আমরা চলে আসি বাইকটার ফুয়েল ট্যাঙ্কের দিকে। বাইকটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 14 লিটার, আর এই বাইকটিতে আপনারা ঢাকার মধ্যে মাইলেজ পেয়ে যাচ্ছেন অ্যারাউন্ড 35 কিলোমিটার, অ্যান্ড হাইওয়েতে পেয়ে যাচ্ছেন 40+। আর ফুয়েল ট্যাঙ্কের উপরে কিন্তু এখানে মাস্কুলার কিছু স্টিকার্স ডিজাইন করা আছে, যেটা দেখতে কিন্তু অনেক বেশি জোস লাগতেছে। ওকে, সো এবার আমরা চলে আসি বাইকটার ইঞ্জিনের দিকে। বাইকটার মধ্যে ইউজ করা হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার লিকুইড কুল 4:165cc পাওয়ারফুল ইঞ্জিন থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে 18.4 bhp at the rate 10,000 rpm, ইভেন ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করে 14.6 নিউটন অফ টর্ক at the rate 8,500 rpm। ইভেন এই ইঞ্জিনের মধ্যে ইউজ করা আছে 6 স্পিড একটি গিয়ার বক্স, আর এই পাওয়ারফুল ইঞ্জিন থেকে আপনার ম্যাক্সিমাম টপ স্পিড পেয়ে যাচ্ছেন বাইকটি থেকে 140 km/h। সো এবার আমরা বাইকটি ডুয়েল বারল অ্যাডজাস্টের সাউন্ডটা শুনবো। সো ফাইনালি আমরা চলে আসি বাইকটার প্রাইসের ব্যাপারে। বাংলাদেশের মার্কেটে বর্তমানে Speeder NSX 165 বাইকটি পাচ্ছেন 2,25,000 টাকার মতো। অলরাইট এভরিওয়ান, সো যারা কিনা একদম কম বাজেটের মধ্যে একটা প্রিমিয়াম সেগমেন্টের স্পোর্টস বাইক কিনতে আসেন, তার জন্য কিন্তু এটা একটা বেটার অপশন হবে বর্তমানে। কারণ এটার লুকস, বাইকটার NBF2 ইঞ্জিনের পাওয়ার, বাইকটার ওভারঅল বডি ডাইমেনশন, বাইকটার স্টেবিলিটি, বাইকটার ব্রেকিং কনফিডেন্স আপনারা কিন্তু খুব অন্যরকম একটা স্পোর্টস বাইক অথবা সুপার বাইকের ফিল দিবে। সো বাইকটা বর্তমান মার্কেট প্রাইস 2,25,000 টাকা। আমি মনে করি এই কমপ্লেক্স বাজেটের মধ্যে একটা কমপ্লিট প্যাকেজ পাচ্ছেন আপনার Speeder NSX 165 বাইকটি। সো তাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে রোমা সেন্টার, তেজগাঁও, গুলশান লিঙ্ক রোড। শোরুমের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, এভরিথিং ডিটেলস আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, আপনারা ডেফিনেটলি সেখান থেকে কালেক্ট করবেন। সো আই হোপ আপনাদের কাছে ব্লগটা ভালো লেগেছে। ব্লগটা ভালো লাগলে ডেফিনেটলি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবেন। সো দেখা হবে নতুন কোনো ব্লগ, নতুন কোনো ভিডিও নিয়ে। হ্যাভ ফান, টিল দেন টেক কেয়ার, আল্লাহ হাফেজ।